এখন আছি ওএসএল বাজাজে, শিবানীপীঠ। আমার গাড়ির কিছু কাজ হবে, আপনারা গাড়িটা তো দেখেইছেন। আফটার পেন্টিং ওয়ার্ক। দাদা আপনার নামটা বলে দিন। আমার নাম, হ্যাঁ, আমার নাম সীমান ভূতনাথ। বাহ, এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন যদি এখানে আসতে হয়। এটাই মেন ব্রাঞ্চ সার্ভিসের ওএসএলের। দাদা কীভাবে কন্ট্যাক্ট করবে ওএসএল সার্ভিস সেন্টারকে, একটু নাম্বারটা বলে দিন। আমাদের নাম্বার হচ্ছে 9875633074। ওকে, এটা বাজাজের যে কোনো গাড়ি হলে বেস্ট সার্ভিস পাবেন। ওএসএল ডিস্ট্রিবিউটারও বটে। তো এখানে ওয়ার্কশপের টাইমটাও লেখা আছে, ব্যাকগ্রাউন্ডে দেখে নিন। 9:30 থেকে 6:30। লাঞ্চ টাইমে কেউ আসবেন না, গাড়ি তখন নেওয়া হয় না, সানডে বন্ধ। ওকে, কীরকম কাজ হলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো।